কবিতা শুনছি, অনেক চুমুচামা হয়েছে, কবিতাগুলো শুনছিলাম, অনেকে অনেক কিছু বলেছেন। এখন আমি একটি প্রাসঙ্গিক কবিতা বলছি, যুগের মিথ্যা। প্রেমিকার শরীর মুখস্থ হয়ে গেলে নতুন প্রেমিকার প্রয়োজন হয়। প্রেমিকার শরীর মুখস্থ হয়ে গেলে নতুন প্রেমিকার প্রয়োজন হয়। সেই বিখ্যাত রাজার রাজ্য জয়ের নেশা ছিল সুনামির মতো আগ্রাসী। নেশা কাটলে দেখে নূরজাহান থেকে বাগদিপাড়ার কালো বউ পেরিয়ে সূর্য ঢলে পড়ে পশ্চিম দিগন্তে। নমিতা, কথা বললে বাইরে যাও প্লিজ। তখন সব সত্য তাৎক্ষণিক, কারণ তখন সব সত্য তাৎক্ষণিক, কারণ প্রতিটি যুগের নিজস্ব মিথ্যা হয়। অবশেষে যত ছায়া পড়ে মাটিতে, একত্র করে শেষ প্রেমিকের বুকে মাথা গুঁজে খুঁজবে ব্যর্থতার ইতিহাস। কারণ শেষতম নারীর দু বুকের মাঝে লুকিয়ে আছে ইনসমনিয়া সারাবার মহাংসর, যেখানে কয়েক দশক ধরে বসে আছে ঘুমের দেবতা কবিতার অদৃশ্য খাতা খুলে। দ্বিতীয় কবিতা একটু উত্তরাধুনিক কবিতা পড়ছি। ছাপার অযোগ্য জীবন। পাকস্থলী জানে একটু আধটু উঠ হজম করলে, পাকস্থলী জানে একটু আধটু উঠ হজম হয়ে গেলে রান্না করা মহাকাশ বাধা দেবে না। এখন তোমার কথার মধ্যে চোবানো হাঁস, আর ভেতর ভেতর শুক্লপক্ষের বুকিং শুরু হয়ে গেছে। অথবা কেউ জানে না বঙ্গদেশ শব্দটির প্রতিটি কর্মচারী জামিন পেয়ে যাবে বলে নীল আকাশের মেধার তালিকায় তুমি কেমন সুন্দরভাবে বিক্রমাদিত্য এঁকে দিচ্ছ। লেবুর রসে ক্যাপসিকামের কাঁচা কাঁচা কণ্ঠস্বর মিশে যাচ্ছে। আহা আহা জন্ম, আহা অকাতর। ভুলে ওড়না উড়িয়ে চাঁদের মাংস খুবলে খুবলে খাবার ভাবনা, আইন সিদ্ধ করে আধো আধো উচ্চারণে ফ্রেমের চশমা পরা, মোটা ফ্রেমের চশমা পরা শিউলি ফুল বলল, আবার এসো, অপেক্ষায় থাকবো। নমস্কার। খুব ভালো লাগলো।